হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু ডিজিটেক পোলা চ্যানেল। এটা আমাদের মোবাইলে ইনশর্ট ভিডিও এডিটিং অ্যাপ ইউজ করে ভিডিও এডিট করার 5 নম্বর ভিডিও। আগের 4খানা ভিডিও যদি আপনারা দেখে না থাকেন তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে এবং ভিডিওর শেষে এন্ড স্ক্রিনে আমি আগের 4খানা ভিডিওর একটা প্লেলিস্ট বানিয়ে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে গিয়েও দেখতে পারেন। আজকের ভিডিওতে আমরা শিখব, আমরা যখন কোনো ভিডিওর মধ্যে কোনো ইমেজ বা কোনো টেক্সট অ্যাড করি, সেই ইমেজ বা টেক্সটের ব্যাকগ্রাউন্ডে যে সাউন্ড এফেক্ট অ্যাড করা হয়, সেই সাউন্ড এফেক্টটা কী করে অ্যাড করা হয় আজকের ভিডিওতে আমরা শিখব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি পুরো ভিডিওটা দেখার পর আপনাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওতে একটা লাইকও করে দেবেন, এবং যদি সম্ভব হয় তো বেল আইকনেও ক্লিক করে নেবেন, যাতে আমি যখনই কোনো এই ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করব আপনাদের কাছে অটোমেটিক নোটিফিকেশান চলে যায়। তো এখন আমরা আমাদের মোবাইলে এই যে ইনশর্ট অ্যাপটা আছে, এই অ্যাপটাকে আমরা ওপেন করে নিয়েছি। এখানে দেখুন 3খানা অপশান আছে। এর মধ্যে এই যে প্রথম যে অপশানটা আছে ভিডিও, এটাকে আমরা চুজ করে নিয়ে এর মধ্যে ক্লিক করব। ঠিক আছে, যে এর মধ্যে ক্লিক করলাম, দেখুন এরকম একটা পেজ ওপেন হয়ে গেল, যেখানে দেখুন নিউ কথাটা লেখা আছে একটা সবুজ রঙের বক্সের মধ্যে, এবং এইখানে দেখুন একটা প্লাস সাইন আছে। ঠিক আছে, এই প্লাস সাইনে আমরা কী করবো, একবার আপনাদের ফিঙ্গারটা নিয়ে গিয়ে ক্লিক করবো। ওকে, যে এখানে ক্লিক করব, কী হবে, আমাদের মোবাইলে যেখানে ভিডিওগুলো রাখা আছে ভিডিও গ্যালারিতে আমাদেরকে নিয়ে চলে যাবে এই অ্যাপটা। এখান থেকে যেই ভিডিওটা আমরা এই অ্যাপে ইম্পোর্ট করতে চাই বা এডিট করতে চাই, সেই ভিডিওটা আমরা সিলেক্ট করে নেব। তো দেখুন আমি এই ভিডিওটা সিলেক্ট করছি। যেই ভিডিওটা আমরা সিলেক্ট করলাম, এখানে দেখুন একটা রাইট চিহ্ন চলে এলো এবং একটা কাঁচির মতন সাইন চলে এলো, এবং দেখুন এই নিচের দিকে একটা সবুজ রঙের একটা রাউন্ড শেপে রাইট চিহ্ন আছে। এর মধ্যে একবার ক্লিক করবো আমরা। যেই এর মধ্যে ক্লিক করলাম, দেখুন এই ভিডিওটা আমাদের কি হলো, যে অ্যাপটা আছে এর মধ্যে ইম্পোর্ট হয়ে গেল। এইবার আমরা আজকে কি শিখবো, টেক্সটের মধ্যে কি করে অ্যানিমেশন লাগানোর পর ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড এফেক্ট দিতে হয় এবং ইমেজেও তাই। তো এর জন্য প্রথমে আমরা একটা টেক্সট নিয়ে নেব। তো টেক্সট কীভাবে নিয়ে আগের ভিডিওতে আমরা শিখেছি, তবু আর একবার দেখিয়ে দিচ্ছি। এই যে টেক্সট বলে যে অপশানটা আছে এখানে, এর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এইখানে আমাদের টেক্সট আপনার টাইপ করতে হবে, যে টেক্সটটা আমরা ভিডিওতে দেখাতে চাই। ধরুন এখানে আমি টাইপ করছি আমাদের চ্যানেলের নাম ডিজিটেক পোলা, ডিজিটেক পোলা। যেহেতু এই টেক্সটটা এরকম কালার এবং এরকম ব্যাকগ্রাউন্ডে আসছে, কারণ আমি আগে যখন ভিডিও এডিট করেছিলাম এইটাই নিয়েছিলাম। যদি কোনো ভিডিও আপনারা আগে এডিট করেন, মানে কোনো ভিডিওতে কোনো টেক্সট যদি এডিট করে থাকেন, যে কালার বা যে ব্যাকগ্রাউন্ড নেবেন বাই ডিফল্ট বা অটোমেটিক্যালি সেইটাও চলে আসবে। কিন্তু এটাকে আমরা চেঞ্জ করতে পারি। চেঞ্জ করার জন্য কি করব, আমরা চাইছি এই যে পেছনের যে ব্যাকগ্রাউন্ডটা আছে এইটা এই পার্পেল মতন না থাকুক। এর জন্য আমরা কি করব, এইখানে দেখুন এই যে নানা রকম কালার দিয়ে একটা রাউন্ড শেপের একটা গোল মতন চিহ্ন আছে, এখানে একবার ক্লিক করব। এবার এখানে ক্লিক করার পর প্রথমে আমরা কি করব, এই যে টেক্সটটা যে ইয়েলো কালার টেক্সটটা লেখা আছে এই কালারটা প্রথমে চেঞ্জ করব। তো এটাকে আমরা ধরুন এখান থেকে কি করতে পারি, আপনার নানা রকম কালার এখানে আছে, এখান থেকে ধরুন লাল নিয়ে নিলাম। দেখুন টেক্সটের কালারটা চেঞ্জ হয়ে গেল। বা এখানে নিচে দেখুন অনেকগুলো অপশান আছে, এখান থেকে যে কোনো একটা অপশান নিয়ে নিই। ধরুন আমরা নিয়ে নিলাম এই অপশানটা। ঠিক আছে, ব্যাকগ্রাউন্ডটা আপনার চলে গেল হলুদ এবং টেক্সটটা চলে গেল আপনার ব্ল্যাক। ঠিক আছে, এবার আমরা যদি এখান থেকে আরও অপশান আছে, এগুলো নিয়ে আমরা আগের ভিডিওটা ডিটেলসে আলোচনা করেছি, তো এখন অত কিছু জানবো না। সিম্পল এখান থেকে চলে যাই আমরা লেভেলে গিয়ে এই লেভেলটা কালারটা চেঞ্জ করে দিই। লেভেলের কালারটা নিয়ে নিই এখান থেকে, ধরুন এটা নিলাম না, এটা ভালো লাগছে না, ইয়েলোটাই ভালো লাগছে, এটাই নিলাম। ঠিক আছে, এবার এর মধ্যে আমাদের কী করতে হবে, একটা আপনার ট্রানজিশন অ্যাড করতে হবে। ট্রানজিশন অ্যাড করার জন্য কী করি, আমরা আগের ভিডিওতে দেখেছি, এই যে গোল মতন যে চিহ্নটা আছে এইখানে একবার আমরা কী করবো, ক্লিক করব। যেই এখানে ক্লিক করলাম, দেখুন এরকম অনেকগুলো ট্রানজিশনের অপশান চলে এলো। এখানে দেখুন অনেকগুলো ট্রানজিশনের অপশান চলে এসছে। ওকে, তো এখান থেকে আমরা কী করব, যে কোনো একটা ট্রানজিশন চুজ করব। তো ধরুন আমি এই ট্রানজিশনটা চুজ করছি, যে এইটা, যে এই ট্রানজিশনটা আমরা চুজ করব এখান থেকে, দেখুন এটার মধ্যে একটা রাউন্ড শেপ চলে আসবে। তো এখানে এটা চুজ করলাম, দেখুন যে চুজ করলাম, দেখুন একটা রাউন্ড শেপে চলে এলো, এবং দেখুন এই যে টেক্সটটা আছে এর মধ্যে একটা ট্রানজিশন চলে এসে, দেখুন একটা পপ আপ মতন হচ্ছে, জুম হয়ে জুম আউট হচ্ছে। ঠিক আছে, মানে প্রথমে জুম বেশি হচ্ছে, তারপর ছোটো হয়ে যাচ্ছে। দেখুন একটা ট্রানজিশন চলে গেলো। এটাকে আমরা চেঞ্জও করতে পারি। কী করবো, এর পরের ট্রানজিশনটা নিচ্ছি, ধরুন বা এর আগেরটা। দেখুন যখনই ভিডিওটা আসছে এরকম একটা এফেক্ট এই লেখাটার মধ্যে চলে আসছে। আমরা এখন কি করব, এই যে লেখাটার মধ্যে যে এফেক্টটা আসছে এর ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক অ্যাড করব। তো আমরা টেক্সটটাকে এখানে রাইট চিহ্নতে, এই যে চিহ্নটা আছে রাইট চিহ্ন, এখানে ক্লিক করে নিয়ে নিই। টেক্সটটা চলে গেলো। এবার আমরা কী করবো, একটা ইমেজ নেব। ইমেজ নেওয়ার জন্য আমরা জানি কী করতে হয়, প্রথমে এটাকে রাইট চিহ্ন করে একদম বেরিয়ে যাই। ইমেজ নেওয়ার জন্য আমরা স্টিকারে যাই। ঠিক আছে, এই যে স্টিকার বলে যে অপশানটা আছে, স্টিকার, এখানে গিয়ে একবার ক্লিক করব।
যেই এখানে ক্লিক করলাম দেখুন আরেকটা অপশন চলে গেলো, আরেকবার স্টিকার বলে, এই যে এইখানে আরেকবার এখানে ক্লিক করব। এবার এখান থেকে এই যে সেকেন্ডের অপশানটা আছে এখান থেকে আমরা যে কোনো ইমেজ সিলেক্ট করতে পারি, ঠিক আছে। এখানে একবার চুজ করব। দেখুন আগের যে ইমেজগুলো নিয়ে আমরা কাজ করেছিলাম সেইগুলো এইখানে চলে এসছে। বা যদি নতুন কোনো ইমেজ আমরা অ্যাড করতে চাই, এই যে প্লাস চিহ্নটা আছে এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা যে কোনো একটা ইমেজ নিয়ে নিতে পারি। তো ধরুন আমরা কোন ইমেজ নেওয়া যায়, ধরুন এই যে ইমেজটা আছে গুড মর্নিং, এটা নিয়ে নিলাম। যেই ইমেজটা আমরা সিলেক্ট করলাম দেখুন আমাদের ভিডিওর মধ্যে ইমেজটা চলে গেল। এবার ভিডিওটাকে আমরা ড্র্যাগ করে ছোটো করে নিই, ইমেজটাকে ছোটো করে নিয়ে যে কোনো একটা জায়গায় রাখতে পারি, ঠিক আছে, রাখলাম। এরপরে কী করব, এখানে প্লাস চিহ্নটা আছে এখানে ক্লিক করব। এইবার আমরা চাইছি এই যে ইমেজটা আছে ইমেজটাকে আমরা একটু সেকেন্ডের যে অপশানটা আছে এইখানে নিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। এইখানে সেকেন্ড যে ক্যারেক্টারটা আছে ভিডিওর মিডল পার্টে, যে আপনার এই যে ক্যারেক্টারটা দেখুন বার্গার খাচ্ছে, এইখানে নিয়ে এসে রেখে দিলাম ইমেজটাকে। তো ভিডিওর একদম শুরুতে আছে টেক্সট এবং মিডলে আছে আপনার ইমেজ। এবার কি করব, আমাদের দরকার যে প্রথমে আমরা টেক্সটের মধ্যে একটা আপনার সাউন্ড এফেক্ট লাগাবো। তার জন্য কি করব, এই যে টেক্সটটা আছে এইখানে দেখুন একটা সাদা মতন দাগ আছে, ঠিক আছে। এই দাগটাকে যে জিনিসের ওপর সাউন্ড এফেক্ট অ্যাড করব সেই জিনিসটার একদম শুরুতে নিয়ে চলে যাব। তো এই যে টেক্সট আছে এই টেক্সটের একদম শুরুতে আমরা নিয়ে চলে গেলাম দাগটাকে, দেখুন ড্র্যাগ করে নিন, ঠিক আছে। এরপরে আমরা কী করবো, এখানে রাইট চিহ্ন যা আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন মিউজিক বলে একটা অপশান আছে, মিউজিক এখানে ক্লিক করব। এবার দেখুন এফেক্ট বলে একটা অপশান আছে, এফেক্ট এখানে ক্লিক করব। এখানে দেখুন অনেকগুলো ট্রানজিশনের অপশান আছে, ঠিক আছে। তো আমরা একবার পপুলারটা দেখে নিই, পপুলারে ক্লিক করব। যদি পপুলারে যাই আরও যে জিনিসগুলো আছে ট্রানজিশন একটু বাইরে যায়, দেখুন এই প্রত্যেকটার মধ্যে কিন্তু অনেকগুলো আপনার সাউন্ড এফেক্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে ট্রানজিশনে ক্লিক করলে এখানে অনেকগুলো সাউন্ড এফেক্ট আছে, বা এই যে গেমে ক্লিক করলে এখানে গেম রিলেটেড অনেকগুলো সাউন্ড এফেক্ট আছে। তো আমরা কী করবো, পপুলারে যাবো, যে পপুলার যেটা আছে এখানে একবার যাই, পপুলারে একবার ক্লিক করি। এখানে দেখুন অনেকগুলো সাউন্ড এফেক্ট আছে, এখান থেকে আমরা যে কোনো একটা নিয়ে নেবো। ধরুন এই যে আপনার বাটন বলে যে সাউন্ড এফেক্টটা আছে এটা একবার এর মধ্যে একবার ক্লিক করি। এবার ইউজ বলে যে অপশানটা আছে এই মধ্যে একবার ক্লিক করব। যেই বাটনে ক্লিক করলাম দেখুন এখানে একটা আপনার ডান সাইডে আপনার গোলাপি রঙের একটা ইউজ মতন অপশান খুলে গেল, এর মধ্যে একবার ক্লিক করব ইউজ, ঠিক আছে। এরপরে আমরা এই রাইট চিহ্নটা ক্লিক করে দিই। এবার যদি ভিডিওটা প্লে করি দেখবেন যেইখানে ওই টেক্সটটা আসবে সেইখানে কিন্তু ওই যে বাটনের যে সাউন্ডটা সেটাও চলে আসবে। দেখুন যেই এই টেক্সটটা ওপেন হলো বাটনের সাউন্ডটাও চলে গেলো, ঠিক আছে। তো এইভাবে আমরা কোনো টেক্সটের ব্যাকগ্রাউন্ডে কোনো সাউন্ড অ্যাড করতে পারি। এবার আমরা কি করব, এই যে ইমেজটা এখানে রেখেছি প্রথমে এটাকে পজ করি। তো এখন আমরা এই ভিডিওটাকে পজ করে নিয়েছি। এইবার এখানে দেখুন একবার রাইট ক্লিকে প্রেস করি, প্রেস করার পর এবার আমরা চাইছি কি এইখানে যে আমরা ইমেজটা অ্যাড করেছি এই ইমেজের মধ্যে প্রথমে আমরা একটা অ্যানিমেশন অ্যাড করব। এর জন্য কি করব, এখানে দেখুন স্টিকার বলে যে অপশানটা আছে এখানে ক্লিক করবো, যে স্টিকার বলে যে অপশানটা আছে এখানে একবার ক্লিক করব। যে ক্লিক করবো আমাদের ইমেজটা চলে এলো, এই ইমেজটাকে প্রথমে একবার সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখানে দেখুন এডিট বলে একটা অপশান চলে এসছে, এই এডিটে একবার ক্লিক করব। যেই এডিটে ক্লিক করলাম দেখুন এখানে অনেকগুলো আপনার ট্রানজিশন বা অ্যানিমেশন অ্যাড করার অপশান চলে যাচ্ছে। এখানে মাল্টিপল আপনার ট্রানজিশন আছে, এখান থেকে যে কোনো একটা আমাদের পছন্দ মতন ট্রানজিশন আমরা এই ইমেজের মধ্যে অ্যাড করতে পারি, যেগুলো নিয়ে অলরেডি ডিটেলসে আমরা আগের ভিডিওতে জেনেছি, ঠিক আছে। তো দেখুন প্রথম যে ট্রানজিশন আছে সেটা একবার এর মধ্যে ইউজ করি, কীরকম হয় দেখি। দেখুন ইমেজের মধ্যে একটা এফেক্ট চলে গেলো। এবার দেখুন সেকেন্ডটা এটা শুরু করি, দেখুন এর একটা এফেক্ট চলে গেলো, ঠিক আছে। তো যে কোনো একটা ট্রানজিশন নিয়ে নিচ্ছি, ধরুন এটাই নিয়ে নিচ্ছি, ঠিক আছে। রাইট ক্লিক করি, তো এখন আমাদের ইমেজের মধ্যে একটা ট্রানজিশন চলে এসেছে। এবার আমরা চাইছি এই ইমেজের ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড অ্যাড করব। তার জন্য কি করব, প্রথমে এখানে যে রাইট চিহ্নটা আছে, এক মিনিট, সাউন্ডটা অ্যাড করার আগে একটা জিনিস মনে রাখতে হবে, এই যে সাদা যে দাগটা আছে সাদা দাগটা, যখন আমরা কোনো কিছুর মধ্যে কোনো সাউন্ড অ্যাড করব সবসময় কোনো টেক্সট বা কোনো ইমেজের মধ্যে সবসময় কিন্তু এই সাদা দাগটাকে সেই ইমেজ বা টেক্সটের একদম শুরুতে রাখবো। মানে এই যে আমাদের ইমেজটা আছে এই ইমেজটা কিন্তু এইভাবে মিডিলে রাখলে হবে না, ঠিক আছে। এই সাদা দাগটাকে কী করতে হবে, একদম ইমেজের শুরুতে রাখতে হবে। এরকম দেখুন ড্র্যাগ করে নিয়ে একদম শুরুতে রাখবো, ঠিক আছে। এরকমভাবে একটু টেনে নেবো, এইভাবে এক্স্যাক্টলি একদম শুরুতে রাখলাম। রাখার পর এখানে রাইট যে চিহ্নটা আছে এখানে একবার ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে স্টিকার বলে, স্টিকার না, মিউজিক বলে যে অপশানটা আছে এই যে মিউজিক, এইখানে একবার ক্লিক করব, ঠিক আছে। যেই মিউজিকে ক্লিক করলাম আগের বারে যেমন টেক্সটে আমরা সাউন্ড অ্যাড করেছিলাম সেম প্রসেস। এরপরে আমরা কী করবো, এই যে এখানে এফেক্ট বলে যে অপশানটা আছে এই এফেক্টে গিয়ে একবার ক্লিক করব।
ক্লিক করার পর এখানে অনেকগুলো আপনার সাউন্ড এফেক্ট পেয়ে যাবেন। এখান থেকে আমরা পপুলারে যাব। পপুলারে যাওয়ার পর আগেরবার যেটা নিয়েছিলাম আবার সেটাই নেব, বা আপনারা চাইলে অন্য অনেকগুলো আছে এখানে অপশান। তো আমার এটা বেশি ভালো লাগে তাই আমি এটাই নিচ্ছি। এখান থেকে বাটন বলে যায় এটা, যেই ক্লিক করবে সাউন্ডটা এখন আপনারা শুনতে পাচ্ছেন। এবার এখানে দেখুন ইউজ বলে যে অপশানটা আছে গোলাপির মতো, এর মধ্যে একবার ক্লিক করবো, ঠিক আছে। যে ক্লিক করলাম এটা আমাদের এর মধ্যে অ্যাড হয়ে গেল। এবার এইখানে যে রাইট চিহ্নটা আছে এর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর এবার যদি ভিডিওটাকে আবার প্লে করে দেখুন, যেই ইমেজটা এখানে পপ আপ হলো সেই কিন্তু পেছনে একটা ব্যাকগ্রাউন্ডে আপনারা কী শুনতে বলেন, একটা সাউন্ড শুনতে বলেন। ওকে, তো এইভাবে আমরা কোনো টেক্সটের মধ্যে বা কোনো ইমেজের মধ্যে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড অ্যাড করি।